আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সারওয়ার হোসেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাল্টাতে নিজে নিজে একটা কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। উদাহরণ হিসেবে নিচ্ছি ক্লিনিং কিংবা ডিশ ওয়াশের একটা কাজ। তো আজকের ভিডিওতে আমরা দেখব এরকম ছোটো মোটো একটা কাজ মাল্টাতে ওয়ার্ক পারমিটের জন্য কিভাবে আপনি কাজটা খুঁজে বের করবেন, কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, A to Z সবকটা প্রসেস। এই পুরো ব্যাপারটা আমি এমনভাবে করতে যাচ্ছি যেন আমি নিজেই এই কাজের জন্য অ্যাপ্লাই করব। তাহলে কিভাবে কাজ খুঁজতে হবে, কিভাবে কাজের অ্যাপ্লাই পাঠাতে হবে, ইমেইলে কি লিখতে হবে, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিব। একই সাথে ইমেইলে যে লেখাগুলো আমি লিখছি, যে ডিসক্রিপশন আমি অ্যাড করলাম, সেই ডিসক্রিপশন প্রত্যেকটা লেখা কিন্তু আমি এই ভিডিওর এন্ডে যে ডিসক্রিপশন বক্স থাকবে সেখানে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। আপনাদের যদি কারো দরকার হয় সেখান থেকে সিম্পলি আপনারা কপি পেস্ট করেও কিন্তু কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, কাজটা খোঁজার জন্য আমি সিম্পলি আমার যে ইউটিউব চ্যানেল সেখানে যে ভিডিওটা ছিল মাল্টা নিয়ে, সেই ভিডিওতে চলে যাচ্ছি। সেই ভিডিও ডিসক্রিপশনেই কাজ খোঁজার জন্য যেই 3টা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আমি আজকে সেখান থেকেই একটা ওয়েবসাইটে ঢুকেই আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাজের জন্য অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, topjobsmalta.com এই ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এখন এই জায়গাতে আমরা লিখব আমরা কী ধরনের কাজ খুঁজছি। যেটা আগেই বলেছি, আমি লিখছি যে ডিশ ওয়াশার ক্লিনার। দেখেন, ডিশ ওয়াশার ক্লিনার লিখলেই কিন্তু এরকম একটা কাজ চলে এসছে। ক্লিক করে আমরা সেই কাজের ডিসক্রিপশনে যাচ্ছি। আচ্ছা, স্ক্রল করে একটু নিচে আসি। দেখেন, কাজিনো মাল্টা লিমিটেড এরা কিন্তু একটা ডিশ ওয়াশার ক্লিনারের পোস্ট অফার করছে। কাজের এই সুযোগটা ওরা পোস্ট করেছে এই মাসের 7 তারিখে। আর যদি লোক পাওয়া না যায় তাহলে ডিসেম্বর মাসের 6 তারিখ পর্যন্ত এই অফারটা ভ্যালিড থাকবে। আচ্ছা, এখন আসেন আমরা বোঝার চেষ্টা করি যে এই কাজটা কি এবং দায়িত্বগুলা কি কি। শুরুতেই এই কাজটা কি, দেখেন এখানে ইংলিশ ওরা ক্লিয়ারলি লিখেছে যে এই কাজটা হচ্ছে ওদের যে বিল্ডিং কিংবা ওদের যে প্লেস, ওই প্লেসটাকে ক্লিন করা এবং সুন্দরভাবে রাখা। আচ্ছা, এবার আসেন আমরা এই কাজের যে দায়িত্বগুলো সেগুলো বোঝার চেষ্টা করি। প্রথমটাই হচ্ছে ক্লিন স্টক অ্যান্ড সাপ্লাই ডেজিগনেটেড ফ্যাসিলিটিস এরিয়া। তার মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, গোছাইয়ে রাখতে হবে ওদের যে সার্ভিস এরিয়া আছে সেটা। কিভাবে করবেন? ডাস্টিং, সোয়েপিং, ভ্যাকিউমিং, মপিং, ক্লিনিং, সিলিং ভেন্টস, রেস্টরুম ক্লিনিং। আপনার যে বাথরুম থাকবে সেটাও ক্লিন করবেন, পাবলিক এরিয়াগুলোও ক্লিন করবেন। সেটা ডাস্টিং মানে হচ্ছে ঝাড়ু দিতে হবে, মুছে ক্লিন রাখতে হবে, ভ্যাকিউম করতে হবে। সিলিং যেটা সেটাও ক্লিন করবেন, একই সাথে ফ্লোরও ক্লিন করবেন। টোটাল হচ্ছে ক্লিনিং। আচ্ছা, 2 নাম্বার যেটা সেখানে হচ্ছে ক্যারি আউট হেভি ক্লিনজিং টাস্ক অ্যান্ড স্পেশাল প্রজেক্টস। আপনার যখন স্পেশাল কোনো জায়গাকে ক্লিনিং করতে হবে সেটাও আপনাদের করতে হবে। 3 নাম্বার হচ্ছে পলিশ দ্য কাউন্টার গ্লাস ইনসাইড অ্যান্ড আউটসাইড, ক্লিন দ্য আউটসাইড উইন্ডোজ অন এ ডেইলি বেসিস। আপনার যে কাঁচের যে জায়গাগুলো থাকবে, যে জানালা থাকবে, ভিতরে বাইরে ক্লিন করতে হবে। 4 নাম্বার হচ্ছে ফলো অল হেলথ অ্যান্ড সেফটি রেগুলেশনস। স্বাস্থ্য এবং নিয়ম মেনে ক্লিনিংয়ের যে প্রসেসগুলো সেগুলো মেনে চলতে হবে। হেলথ অ্যান্ড সেফটি রেগুলেশনস বলতে ওরা কি বোঝায় আশা করি আপনারা জানেন। কেউ না জানলে আমি চেষ্টা করব কখনো সুযোগ পেলে একটা ভিডিও দিয়ে হেলথ অ্যান্ড সেফটি রেগুলেশনসগুলো সম্পর্কে আপনাদেরকে জানাতে। আচ্ছা, এরপরে ময়লা ফেলার যে বিনগুলা, যে প্লেসগুলো থাকে ওগুলো আপনাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যেখানে যেটা থাকার, ময়লা যেটা যেখানে রাখার সেগুলো রাখতে হবে। ভিতরে বাইরে আপনার যে বিনগুলো থাকবে, যে বক্সগুলো থাকে ময়লার, ওগুলো পরিষ্কার রাখতে হবে। এরপর আপনি যখন টয়লেট ক্লিন করবেন তখন সেখানে সাবান, শ্যাম্পু কিংবা টয়লেট পেপার যা যা থাকার সময় মতো এগুলা পরিষ্কার করে চেঞ্জ করে ফুল করে রাখতে হবে। টয়লেট আবারও আসছে, টয়লেট ক্লিন করতে হবে। টয়লেটের যে সিঙ্ক থাকবে ওগুলো পরিষ্কার করতে হবে। আপনার ডিশ ওয়াশার, যেমন আপনার যে থালা বাসন কিংবা প্লেট, আপনার যে চামচ থাকবে, এই চামচগুলোকে ওরা কিন্তু হাতে ধুই না, এগুলো ডিশ ওয়াশার থাকে, একটা মেশিন থাকে। তো ওই মেশিনটাতে কিভাবে ধুতে হবে এই জিনিসগুলো আপনাকে জানতে হবে।
এরপর আপনার কিচেনটা ক্লিন রাখতে হবে, ফ্রিজটা পরিষ্কার রাখবেন, এইসব হচ্ছে। আসেন এখন আমরা দেখি যে এই কাজ করার জন্য ওরা কী ধরনের লোককে খুঁজছে। দেখেন, 1 নাম্বারটা হচ্ছে প্রুভেন ওয়ার্কিং এক্সপিরিয়েন্স অ্যাজ এ ক্লিনার ডিশওয়াশার। আপনি একজন ক্লিনার কিংবা ডিশওয়াশার হিসেবে কাজ করেছেন, এই ধরনের একটা অভিজ্ঞতা ওরা চাইছে। এখন ইউরোপের একটা দেশ মাল্টাতে যেহেতু আপনি কাজের জন্য অ্যাপ্লাই করছেন, আমি বিশ্বাস করি 3 বছরের একটা এক্সপিরিয়েন্স দেখাতে পারলে আপনার জন্য ভালো হবে। সেটা কোনো হোটেল, রেস্টুরেন্ট কিংবা অন্য কোনো কোম্পানিতে হোক যেখানে আপনি ক্লিনার হিসেবে কাজ করেছেন। 2 নম্বর হচ্ছে নলেজ অফ ক্লিনিং কেমিক্যালস অ্যান্ড সাপ্লাইস। তার মানে হচ্ছে যে কেমিক্যালগুলো দিয়ে কিংবা যে জিনিসগুলো দিয়ে আপনি ক্লিনিং করবেন সেগুলো সম্পর্কে আপনার একটা ভালো নলেজ থাকলে ওরা খুশি হবে। ফাইনালি হচ্ছে ইন্টিগ্রিটি অ্যান্ড টিম ওয়ার্ক। তার মানে হচ্ছে আপনি যে কাজটা করছেন সে কাজের প্রতি আপনার একটা দায়িত্ব থাকতে হবে। আপনি একটা টিমে কাজ করছেন, 4-5 জন মিলে যদি এই কাজটা হয় তাহলে সেই কাজটা করার যে ক্ষমতা, একটা টিমে থেকে কাজ করার যে ক্ষমতা, সেটা আপনার মধ্যে থাকতে হবে। এগুলো যখন সব ফুলফিল হবে তখন আপনি আসবেন অ্যাপ্লাই করার জন্য। দেখেন এখানে অ্যাপ্লাই করতে আসলে ওরা যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে, এই ইমেল অ্যাড্রেসেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন, আপনি যে কাজ করতে চাচ্ছেন এটা পাঠাতে হবে। এখন নর্মালি আমরা কাজের জন্য যখন একটা ইমেল করি সেখানে আপনি আপনার সিভি, কভার লেটার এবং ইমেইলে কয়েকটা লাইন লিখে দিতে পারেন যে আমি এই ব্যক্তি, আমি কাজ খুঁজছি। তবে সবার যেন সহজ হয় আজকের অ্যাপ্লিকেশনটা করতে, সেজন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে কভার লেটারে যে বিষয়গুলো আমরা লিখতে চাই, আমাদের এক্সপেরিয়েন্স এবং অন্যান্য যে বিষয়গুলো, সেগুলো আমি একবারে ইমেইলে লিখে দিচ্ছি, ইমেইলের বডিতে লিখে দিচ্ছি। তাহলে আপনাকে এক্সট্রা করে আবার কভার লেটার দিতে হবে না। সেক্ষেত্রে আপনি একটা সিভি অ্যাড করলেই আপনার অ্যাপ্লিকেশনটা ডান হবে। তো এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনি ইমেইলে চলে যাবেন। আমি আমার ইমেইলের বডিটা আগে থেকে রেডি করে রেখেছি যাতে করে আপনাদেরকে কম সময়ের মধ্যে তাড়াতাড়ি দেখাতে পারি, নাহলে বসে লিখতে গেলে কিন্তু একটু সময় লাগবে। আবারও বলছি, বডিতে যে বিষয়গুলো আমি উল্লেখ করেছি এই ইমেইলে সব কিছুই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি। আপনারা সিম্পলি একটু বুঝে কপি পেস্ট করেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তবে কপি পেস্ট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন সব কিছু যেন আপনি বুঝছেন এরকম হয়, নাহলে কিন্তু আবার আমার নামটাও আপনি কপি করে দিয়ে দিবেন। কোনো ভুল যেন না হয়, ডাবল চেক করে তারপরেই ইমেলটা সেন্ড করবেন। মনে রাখবেন ইমেইলের সাবজেক্ট লাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি এখানে যেমন উল্লেখ করেছি রেফারেন্স ডিশওয়াশার ক্লিনার অ্যাট কাজিনো মাল্টা। তো এইরকম একটা সাবজেক্ট লাইন অথবা আপনার কাছে আরও বেটার কোনো সাবজেক্ট লাইন থাকলে আপনি অবশ্যই ইউজ করবেন। যেহেতু এখানে আমি নামটা জানি না কার কাছে ইমেলটা লিখছি, আমি সম্বোধন করেছি ডিয়ার স্যার কিংবা ম্যাডাম লিখে। তো এখানে আপনি আপনার মতো করে ডিয়ার স্যার, ম্যাডাম আমি যেভাবে লিখেছি সেটাও লিখতে পারেন, অথবা হচ্ছে আপনার মতো করে ডিয়ার হায়ারিং ম্যানেজার লিখতে চাইলে সেটাও লিখতে পারবেন। আচ্ছা, ইমেলের শুরুতেই আমি মেনশন করে দিয়েছি যে ডিশওয়াশার কিংবা ক্লিনার পোস্টের জন্য আপনি যে লোক খুঁজছেন, আমি সেজন্যই এই অ্যাপ্লিকেশনটা করছি। আমি এখানে দিয়ে দিচ্ছি যে আমার স্ট্রং এক্সপেরিয়েন্স আছে আপনি যে পদে লোক চাচ্ছেন সেটার জন্য, এবং আমি বিশ্বাস করি আমি কাজটা ঠিকমতো করতে পারবো। এরপরে আমার যে এক্সপেরিয়েন্স আছে আমি এখানে লিখেছি আমার 3 বছরের এক্সপেরিয়েন্স আছে ক্লিনার হিসেবে কাজ করতে। তো আপনার যদি 3 বছর কিংবা আরও বেশি থাকে আপনি অবশ্যই সেটা কারেকশন করে নেবেন। তবে 3 বছরের কম হলে 2 বছর হলেও আপনি লিখতে পারেন, কিন্তু প্রেফারেবল হচ্ছে 3 বছর। সেটা কোনো রেস্টুরেন্ট, হোটেলে হোক কিংবা কোনো অফিসে হোক, যাই হোক আপনি সেটা মেনশন করবেন। আমি এখানে এভাবে লিখছি, ওরা যেহেতু চেয়েছে ঝাড়ু দেওয়ার, মোছার কিংবা আপনার যে গ্লাস পরিষ্কার করার সব কিছু করতে হবে এরকম লোক লাগবে, আমি চেষ্টা করেছি এই ইমেলের মধ্যে সেই বিষয়গুলোকে তুলে আনতে। এই পর্যায়ে আমি কয়েকটা এক্সাম্পল দিয়ে ওদেরকে দেখাই দিচ্ছি যে আমি কি কি ধরনের কাজ করেছি। যেমন প্রথমটা হচ্ছে পারফর্মিং ডাইভার্স ইন্ডাস্ট্রিয়াল ক্লিনিং টাস্ক অ্যাজ কার্পেট ক্লিনিং, ভ্যাকিউমিং অ্যান্ড উইন্ডো ক্লিনিং। তার মানে হচ্ছে আমি ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কার্পেট পরিষ্কার করা, ভ্যাকিউম করা এবং জানালা পরিষ্কার করার কাজগুলো জানি। এরপরে দিয়েছি সেফলি হ্যান্ডলিং ভেরিয়াস কেমিক্যাল অ্যান্ড হ্যাজার্ডাস ক্লিনিং সাবস্টেন্স।
তার মানে হচ্ছে আমি যখন একটা কেমিক্যাল কিংবা কোনো একটা মেশিন দিয়ে ক্লিনিংয়ের কাজটা করি, ওই বিষয়গুলোকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, বিপদগুলো কি কি এখানে হতে পারে সে সম্পর্কে আমার ধারণা আছে। তারপরে আমি লিখেছি মুভিং থ্রু ক্লিনিং ডিউটিস অ্যান্ড ইফিশিয়েন্টলি ওয়াইল মেনটেনিং অ্যান ইফেক্টিভ অ্যান্ড টাইম সেভিং রুটিন। তার মানে হচ্ছে এই কাজটা যখন আমি করি তখন সময় বাঁচিয়ে কিভাবে ভালোভাবে ইফেক্টিভলি এই কাজটা করা যাবে সে সম্পর্কে আমার ধারণা আছে। এরপর আমি দিয়েছি আমার যে সহকর্মীরা থাকবে তাদের সাথে কোলাবোরেট করে একটা কাজ করার ক্ষমতা আমার আছে। এই বিষয়টা আমি এই জন্য উল্লেখ করেছি কারণ জব ডিসক্রিপশনে কিন্তু তারা চেয়েছে যে আপনার সে ক্ষমতা আছে যে আপনি আপনার ওয়ার্কারদের সাথে একটা টিমে কাজ করতে পারবেন। দেখেন ইউরোপের যে কোনো কাজে এটা কিন্তু একটা বড় গুণ যে আপনি একটা টিমে থেকে সবাইকে নিয়ে একসাথে কাজ করতে পারবেন। এই জিনিসটা ওরা জানতে চায় এই জন্য কারণ আমাদের মধ্যে অনেকেই আছে, ইউরোপেও আছে অনেকে যারা একটা টিমে কাজ করতে পারে না, যারা অন্য মানুষের সাথে কাজ করতে সংকোচ করে, যারা চায় যে তারা একা একা কাজ করবে। কিন্তু ক্লিনিং কিংবা এই ধরনের কাজগুলোতে যেহেতু একটা টিম কাজ করে, সেক্ষেত্রে একটা টিমে কমফোর্টেবলি আপনি কাজ করতে পারেন কিনা এটা জানা ওদের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, ফাইনালি আমি মেনশন করেছি আমার আগের যে কাজের এক্সপেরিয়েন্স, সেখান থেকে যে দক্ষতা, যে প্রফেশনালিজম আমি অর্জন করেছি। আমি বিশ্বাস করি যে কাজের জন্য আপনি লোক চাচ্ছেন, এই জায়গাতে আমি আপনার কাজটা সুন্দরভাবে করতে পারবো। একই সাথে আই লুক ফরওয়ার্ড টু ডিসকাসিং দ্য পজিশন ইন ফার্দার ডিটেইল। এটা লিখে আমি বোঝাতে চাইলাম যে আমি চাই যে আপনি আমার সাথে যোগাযোগ করেন, একটা ইন্টারভিউ দেন যাতে করে আমি আপনাকে আরও বিস্তারিত জানাতে পারি। ফাইনালি আমার অ্যাপ্লিকেশনটা সময় নিয়ে দেখার জন্য আমি তাকে থ্যাংক ইউ জানাচ্ছি। সিনসিয়ারলি লিখে নিচে আমি আমার নাম দিয়েছি, মোবাইল নাম্বার দিয়েছি। তো এই জায়গায় দয়া করে আপনি আপনার নাম, আপনার মোবাইল নাম্বার দিয়ে, না হলে আবার আমার কাছে কল চলে আসবে। ইমেইলের নিচে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার সিভি দেওয়া আছে। তো আপনার যে সিভি সেটা আপনি আপনার কম্পিউটার থেকে আগে আপলোড করে নেবেন সেন্ড করার আগে। তো আপনার ইমেলটা সেন্ড করার আগে দয়া করে 2 বার চেক করে নেবেন যেন কোনো গ্রামাটিক্যাল মিস্টেক কিংবা বানানে যেন কোনো ভুল না থাকে। এই সেম প্রসেসেই কিন্তু আপনি আরও অনেক কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং সেটা আমি সবসময় রেকমেন্ড করি। একটা অ্যাপ্লিকেশন পাঠিয়েই কিন্তু বসে থাকবেন না, সেম কাজের জন্য কয়েকটা ওয়েবসাইটে কিংবা এই ওয়েবসাইটে গিয়েও অন্য আরও কাজ পেলে সেখানেও আপনি অ্যাপ্লাই করেন। অনেকগুলো অ্যাপ্লিকেশন যখন আপনি করবেন তখন কিন্তু চান্স বেশি থাকবে যে একটা না একটা অ্যাপ্লিকেশন থেকে আপনার ডাক আসবে ইন্টারভিউর জন্য। মালটা নিয়ে করা আমার যে ভিডিও, এখানে যে আরও 2টি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনি কিভাবে একটা কাজের জন্য নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন পরবর্তী কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ সেই বিষয়টাও আমি আপনাদেরকে দেখাবো। পরবর্তী ভিডিওগুলোতে ক্রমান্বয়ে হাউসকিপিং কাজের জন্য, ড্রাইভিং কাজের জন্য, এমনকি ওয়েটার কাজের জন্য আপনারা কিভাবে মালটাতে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন সেই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এই ছিল আজকের মতো ভিডিও। আমি আশা করছি আপনাদের সবার উপকারে আসবে এবং যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাতে চাইলাম কিভাবে নিজে নিজে ডিশওয়াশার ক্লিনার কাজের জন্য মালটাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে আপনারা সবাই বুঝেছেন। পরবর্তী ভিডিওতে আরও বিভিন্ন কাজে কিভাবে আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন সেই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।